চান্দ্রায়ণ ব্রত উপলক্ষে চন্দ্রকেতু রাজার উপাখ্যান। ভীষ্ম বলিলেন, রাজা করহ শ্রবণ, আর কিছু ব্রত কথা কহিব এখন। চান্দ্রায়ণ মহাব্রত বিখ্যাত সংসারে, শ্রদ্ধা ভক্তি করি ব্রত যে জন আচরে। সর্বকাম ফল লভে নাহিক সংশয়, পূর্বে কহিয়াছি আমি এসব নির্ণয়। এক ইতিহাস কহি শুনো দিয়া মন, পূর্বে চন্দ্রকেতু রাজা ইক্ষ্বাকু নন্দন। চন্দ্রের নন্দিনী সেই পতিব্রতা সতী, চন্দ্রাবতী নামে কন্যা তাহার যুবতী। সাপ হেতু জন্ম নিল নীলধ্বজ ঘরে, চন্দ্রাবতী নাম হইল বিখ্যাত সংসারে। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কহ শুনি পিতামহ ইহার কারণ। চন্দ্রের সে নন্দিনীকে সাপে কোনজন, মর্তলোকে তাহার জনন কি কারণ। ভীষ্ম বলিলেন, রাজা কর অবধান, পরিবারে যান চন্দ্র বৃহস্পতি স্থান। সর্বশাস্ত্রে সিদ্ধ দ্বিজ অঙ্গিরা তনয়, নানা শাস্ত্র চন্দ্রকে পরম অতিশয়। জীবের রমণী যেই তারকা নামেতে, মোহিত হইল চন্দ্র তাহার রূপেতে। কামে বশ হয়ে গুরু পত্নী না মানিল, প্রবন্ধ মায়ায় তারে হরিয়া লইল। তারারে লইয়া গেল আপন ভবন, চিরকাল তারা সহ করিল রমণ। মর্তলোকে গিয়াছিল গুরু বৃহস্পতি, যজ্ঞ সাঙ্গ করিয়া আইল মহামতি। পরলোক স্থানে শুনি এসব কথন, গুরু পত্নী সুধাকর করিল হরণ। ক্রুদ্ধ হয়ে গেল গুরু চন্দ্রের সদন, বলিল, পাপিষ্ঠ তুই বড়ই দুর্জন। বৃথা শাস্ত্র মম স্থানে করিলা পঠন, গুরু পত্নী হরি পাপ করিলা অর্জন। গুরু গর্বে নাহি দেখো আপন অপায়, আজি হইতে হইবে কলঙ্ক তব গায়। তবে আর মম বাক্য শুনরে অধম, মম শাপে মর্তলোকে হইবে জনম। কুরু বংশে ধনঞ্জয় পাণ্ডুর কুমার, তাহার ঔরসে জন্ম হইবে তোমার। কৃষ্ণের ভাগিনা হয়ে সুভদ্রা গর্ভেতে, অল্প দিনে শাপ মুক্ত হইবে তাহাতে। এত শুনি চন্দ্র তবে হইল ক্রুদ্ধ মন, বৃহস্পতি গুরুরে শাপিল সেই ক্ষণ। নিজ বশ নয় আত্মা পরবশ হয়, জানিয়া আমারে শাপ দিলা মহাশয়। তোমারে তো শাপ আমি দিব সে কারণ, হীন পক্ষী জনি মধ্যে পাইয়া জনম। গৃধিনী নামেতে পক্ষী অবশ্য হইবা, চিরদিন ভোগ ভুঞ্জি শাপে মুক্ত হবা। এত শুনি জিজ্ঞাসেন ধর্ম নরপতি, কিরূপেতে পক্ষী জনি পায় বৃহস্পতি। কতদিনে গত হইল শাপ বিমোচন, কহ শুনি পিতামহ ইহার কারণ। গাঙ্গেয় বলেন, ভূপ করহ শ্রবণ, চন্দ্রের বচন কভু না যায় খণ্ডন। গৃধ্র পতবেতে জন্ম হইল বৃহস্পতি, বৃন্দারক গিরিতটে করিল বসতি। পরম কৌতুকে রহে ভার্যার সংহতি, কতদিনে পক্ষিণী হইল গর্ভবতী। চারিগুটি ডিম্ব কতদিনে প্রসবিল, ডিম্ব ফুটি চারি শিশু তাহাতে জন্মিল। দুই গুটি ডিম্বে হইল দুই গুটি সুতা, স্বামী সহ পক্ষিণী হইল আনন্দিতা। সর্বাঙ্গ সুন্দর শিশু দেখি চারিজন, বাৎসল্য ভাবেতে দোহে করিল পালন। ক্ষণেক না ছাড়ে দোহে শিশুর সংহতি, নানা উপহার ভোগে পালে নীতি নীতি। এই রূপে কতদিন আনন্দ কৌতুকে, ভার্যা পত্নী সহ পক্ষী বঞ্চে নানা সুখে। একদিন দৈব বসে তাহার কারণ, একেশ্বর সে পক্ষী চলিল ঘোর বন। ভার্যারে রাখিয়া ঘরে শিশুর রক্ষণে, আহার কারণে গেল দণ্ডক কাননে। হেন কালে এক ব্যাধ আইল সেখান, পক্ষীরে দেখিয়া অস্ত্র করিল সন্ধান। অল্প মাত্র অস্ত্র ক্ষত হইল শরীরে, পুড়িয়া পড়িল পক্ষী রেবা নদী তীরে। শূন্য এক দেবালয় ছিল সেই স্থলে, তাহার ভিতরে গেল ক্ষতে অঙ্গ জলে।
পশ্চাতে দেখিয়া ব্যাধ আইল সত্তর, তরাতরি প্রবেশিল মন্দির ভিতর। বানেতে পীড়িত পক্ষী উড়িবারে নারে, ফিরি ফিরি চলে পক্ষী ধরিতে না পারে। 7 বার প্রদক্ষিণ কইল দেবালয়, তবে মহাক্রুদ্ধ ব্যাধ হইল অতিশয়। পুনরূপী দিব্য অস্ত্র করিল প্রহার, বানাঘাতে তনু ত্যাগ হইল তাহার। পক্ষী লয়ে গৃহে ব্যাধ গেল হৃষ্ট চিত্তে, বিষ্ণু প্রদক্ষিণ ফল লভিল তাহাতে। সেই পুণ্যে সাপে মুক্ত হইল সেই ক্ষণ, দিব্য মূর্তি হইয়া চলিল নিকেতন। যাহা জিজ্ঞাসিলে রাজা কহিল তোমারে, গুরু শিষ্য দোহে সাপ দিলেন দোহারে। গর্ভবতী ভার্যা তবে দেখি বৃহস্পতি, ক্রুদ্ধ চিত্তে তাহারে বলয় মহামতি। অবলা স্ত্রী জাতি তুমি কি বলিব আর, মম বাক্যে এই গর্ভ করহ সংহার। তবে সে লইব তোমা আপন ভবনে, শীঘ্র গতি গর্ভ ত্যাগ করো এই ক্ষণে। ভয়েতে আকুল প্রসবিল সেই ক্ষণ, এক গুটি সুতা হইল একটি নন্দন। দেখি হরষিত জীব কহেন তখন, মম কন্যা পুত্র এই বিধির সৃজন। চন্দ্র বলে, মম পুত্র কন্যা এ হইল, আমার ঔরসে জন্ম জানো এ সকল। কথায় কথায় দ্বন্দ্ব হয় 2 জন, জানিয়া সকল তত্ত্ব দেব পদ্মাসন। শীঘ্র গতি সেই স্থলে করিল গমন, দ্বন্দ্ব নিবারণ হেতু কহেন বচন। আমার বচনে দ্বন্দ্ব কর নিবারণ, এই কন্যা পুত্রের জিজ্ঞাস বিবরণ। যাহার ঔরসে জন্ম কহির কাহিনী, এত শুনি জিজ্ঞাসা করিল নিশামণি। নন্দিনী কহিল, দেব কর অবধান, যার ক্ষেত্র তার পুত্র শাস্ত্রের বিধান। এত শুনি ক্রোধেতে বলিল শশধর, মম সাপে নরলোকে হও লোকান্তর। নরলোকে গিয়া জন্ম লভঃ পাপিনী, নীলধ্বজ ঔরসেতে জন্মিবে নন্দিনী। সেই ক্ষণে লোকান্তর হইল তাহার, তবে চন্দ্র জিজ্ঞাসিল চাহিয়া কুমার। কহ সত্য, জন্ম তব কাহার ঔরসে, মিথ্যা না কহিবা, সত্য কহিবা বিশেষে। এত শুনি কর জোরে বলো এ বচন, তোমার ঔরসে জন্ম তোমার নন্দন। এত শুনি পুত্রে চন্দ্র করিল চুম্বন, কোলে করি নিজ গৃহে লইল নন্দন। বুধ বলে নাম তার ঘোষয় জগতে, তারারে লইয়া গুরু গেল ধৈর্যচিতে। সত্যলোকে প্রজাপতি করিল গমন, খণ্ডন না যায় কভু চন্দ্রের বচন। মহাভারতের কথা অমৃত লহরী, কাশী কহে শুনিলে তরয়ে ভব বাড়ি।